সো হে দ্যার গাইস, আজ আমরা আনবক্সিং ও রিভিউ দিতে চলেছি একটি নতুন ব্লুটুথ স্পিকার সাউন্ডবোর্ড। তো এটা কেমন বিল্ড কোয়ালিটি এবং এটা কি ফিচার আছে তাই নিয়ে আজকে আমরা কথা বলতে যাচ্ছি। গাইস, এখানে আমি কিছু ফিচার্সের কথা বলবো, তাছাড়া বলবো যে এই বক্সের মধ্যে কী কী আছে, এবং কি বলবো একটু জুম শর্ট করে নিই। ওকে, তার বলবো বক্সের মধ্যে কী কী আছে এবং কি ওকে ফোকাস হচ্ছে না ভালো করে। তো যাই হোক, বক্সের মধ্যে আছে কী কী দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। তো ইয়াস, এই তাছাড়া আছে বক্সের উপরের দিকে তো এতদিন দেখানো নেই, সাউন্ডবোর্ডের ব্র্যান্ডিং করা আছে এই ফিচার্সগুলো। সবগুলো ফিচার্স দেখতে পাচ্ছেন আপনি 33 ফিট ওয়্যারলেস রেঞ্জ এবং 3.5 mm নানা মানে যা যা থাকে একটা ব্লুটুথ স্পিকারের সঙ্গে। তো আপনারা যা জিনিসই দেখতে পারবেন। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ট ইন ইউএসবি পোর্টও আছে। তাছাড়া আপনারা পাওয়ার ইউজ করে গাইস মুড চেক করতে পারেন, পাওয়ার অফ অন, ভলিউম আপ এবং নেক্সট ট্র্যাক। তাছাড়া এলইডি ইন্ডিকেটর, বিল্ট ইন মাইক্রোফোন আছে গাইস, 3.5 mm AUX পোর্ট, বিল্ট ইন ইউএসবি পোর্ট এবং মেমোরি কার্ড ইউএসবি মানে ইউএসবি বা পেন ড্রাইভ দিয়ে গান শুনতে পারবেন। তো এখন কি আনবক্সিং শুরু করা যাক? ওকে, তখন আমরা আনবক্সিং শুরু করছি। ওকে, বক্সটা প্রথমে খুলি। ওকে, হোয়াইট বক্স ইন এ ব্ল্যাক বক্স। হ্যাঁ, আচ্ছা, এত বক্স এখানে কিছু নেই, খোলা যাক।